টাকা জোড়া 500 টাকা জোড়া যেটা নেবেন 500 টাকা 500 টাকা 500 টাকা ইউনিভার্সাল রিম কভার যেগুলো সব বাইকে লাগবে প্লাটিনাম থেকে শুরু করে ডিস্ক কভার থেকে শুরু করে সব গাড়িতে লাগবে এটা সব গাড়িতে লাগবে এটা গোল আচ্ছা পার্ট পাবেন জালি পাবেন সাথে ক্লামও পেয়ে যাবেন এটা জিক্সার এফজেড পালসার সব গাড়িতে লাগবে এটা আর 4B তো লাগবে মাস্ট বি এটা এখান তো এটা কি ভাই ফাহিম ভাই এটা তো লাইট জ্বলতেছে ভাই এটা লাইট জ্বলতেছে এটা সামনে দেখেন লাইট জ্বলতেছে ওয়াও মানে গ্লাসের মতো লাইট জ্বলতেছে যেটা পুরো ভাইরাল ভাই মার্কেটে এখন আচ্ছা ওয়াও উইংস লুকটা দেখেন ভাই উইংস এটা কি নতুন আসছে এটা নতুন আসছে মার্কেটে আসসালামু আলাইকুম এভরিওয়ান আজকে আমরা চলে আসছি ফাহিম মার্ট অ্যাক্সেসরিজ আজকের ভিডিওতে দেখাবো নতুন কিছু বাইক অ্যাক্সেসরিজ কালেকশন তার মধ্যে অন্যতম হচ্ছে ইঞ্জিন গার্ড তাই তো রাতুল ভাই প্রথমে আমি আসার আগে ইঞ্জিন গার্ড গুলো একদম সাজিয়ে গুছিয়ে রেখেছে সো আজকের ভিডিওতে কিছু পপুলার বাইক অ্যাক্সেসরিজ কালেকশন দেখাবো আমার সাথে আছেন রাতুল ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন এই তো ভাই আলহামদুলিল্লাহ সো প্রথমে যদি আপনাদের শপের লোকেশনটা বলতেন ভাই আমাদের শপের লোকেশন হচ্ছে বংশাল 100 আসিয়া কমপ্লেক্স শপ নাম্বার 2 ওকে ভাইদের শপের নাম অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে আপনারা অবশ্যই ফ্রেন্ড সেখান থেকে কালেক্ট করবেন কেউ চাইলে যেগুলো ঢাকা বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে জি যে কেউ চাইলে ঢাকা বাইরে থেকে কুরিয়ার নিতে পারবে হোম ডেলিভারি প্রসিডিউরটা কি সেক্ষেত্রে 150 টাকা ডেলিভারি জাস্ট অ্যাডভান্স করে বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কন্ডিশন দিবে এক্স্যাক্টলি গাইস তাদের শোরুমের নাম অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে ডেফিনেটলি গাইস চেক করে নেবেন সো ভাই প্রথমে কোন প্রোডাক্ট থেকে শুরু করব আমরা তো প্রথম আমরা ইউনিভার্সাল কিছু ইন্ডিকেটর দেখি ওকে ইউনিভার্সাল ইন্ডিকেটর প্রথম হচ্ছে এটা ইউনিভার্সাল ইন্ডিকেটর সব গাড়িতে লাগবে এটা সব গাড়িতে লাগবে এটা গোল আচ্ছা পার্ট পাবেন জালি পাবেন সাথে ক্লামও পেয়ে যাবেন এটা আচ্ছা এটা দুইটা কালার একটা গ্লোসি একটা ম্যাট এটা কি দুই পার্ট থাকে দুই পার্ট থাকবে এই একটা পার্ট আর এই একটা পার্ট ওকে দুইটা পার্ট খুলে দেখানো যাবে এটা সাথে জালি আচ্ছা এগুলো তো যে কোনো বাইকে লাগবে যে কোনো বাইকে লাগাতে পারবেন আপনি আপনার পালসার দেন হচ্ছে আপনার পালসার জিক্সার এফজেড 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 V3 সবগুলো লাগবে আচ্ছা এই হচ্ছে দুইটা পার্ট না দুইটা পার্ট ওকে সাথে পাবেন একটা জালি আর ক্লাম ফিটিং করার ছবি আছে আপনাদের ফিটিং করার ছবি আছে আচ্ছা যারা অর্ডার করবে তাদেরকে আমি ইনবক্সে দিয়ে দিব ওকে যারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা ফেসবুক পেজে মেসেজ দিবেন তাদেরকে কিন্তু আপনারা ফিটিং করে পিকচার ফিটিং করার ছবি দিয়ে দিব এটা ক্ল্যাম্প সহ নাকি ক্লাম সহ এটা কেমন প্রাইস আছে যাবেন জি কালার কি কি আছে এটার মধ্যে দুইটা কালার আপনার আচ্ছা গ্লোসি ব্ল্যাক এন্ড ম্যাট ব্ল্যাক প্রাইস কেমন যাচ্ছে এগুলো প্রাইস 1600 টাকা 1600 টাকা ওকে আর তারপর আছে আর্টের ইউনিভার্সাল ইন্ডিকেটর যে এটা আর্টের ইন্ডিকেটর কিন্তু এগুলো সব বাইকে লাগে সব বাইকে লাগে কারণ এটা লুকটা একটু অন্যরকম আচ্ছা ম্যাক্সিমাম জিক্সারে দেখি লাগানো জিক্সারে আপনি লাগাতে পারবেন এটা জিক্সার এফজেড পালসার সব গাড়িতে লাগবে এটা আর 4B তো লাগবে মাস্ট বি এটা তিনটা কালার পেয়ে যাবেন আমার কাছে ব্ল্যাক মেরুন এন্ড ব্লু গ্লোসি পেয়ে যাবেন ম্যাটও পেয়ে যাবেন এই গ্লোসি এটা ম্যাট আচ্ছা গ্লোসি আছে না এটা গ্লোসি এটা ম্যাট ওকে মানে গ্লোসি ম্যাট দুইটাই अवेलेबल গ্লোসি ম্যাট দুইটাই अवेलेबल যে কোনো কালারের ম্যাটও পেয়ে যাবেন গ্লোসিও পেয়ে যাবেন আমার কাছে তো এটার প্রাইসও 1600 টাকা ওকে এখন তো এটা কি ভাই ফাহিম ভাই এটা তো লাইট জ্বলতেছে ভাই এটা লাইট জ্বলতেছে এটা সামনে দেখেন লাইট জ্বলতেছে ওয়াও মানে গ্লাসের মতো লাইট জ্বলতেছে এটা কি সামনে পিছনে এটা মনে হয় লুকিং গ্লাস না লুকিং গ্লাস আচ্ছা এটা কি বাইকের জন্য ভাই এটা ইউনিভার্সাল ভাই ইউনিভার্সাল বলতে নেকেড এটা নেকেড বলতে বাংলাদেশে যত প্রকার বাইক আছে সব বাইকে লাগাতে পারবেন কি বলে হচ্ছে নেকেড বাইকের জন্য এটা একটা কিটালা বাইকের জন্য আছে যেটা পালসার জিক্সার 4B তো হবে পালসার জিক্সার 4B এফজেড ডিসকভার প্লাটিনাম সব গাড়িতে লাগবে দেখি ভাই দেখি ওয়াও জাস্ট এটা কালো কালার পেয়ে যাবেন কার্বন কালার পেয়ে যাবেন নেকেড বাইকের একটা কিটালা বাইকেরটাও আমার কাছে আছে ভাই কেমন প্রাইস পড়বে ভাই এগুলো এটা প্রাইস ভাই আমরা বিক্রি করছি 1650 টাকা তো সেই আজকের জন্য আজকে ভিডিও দেখে যারা নক দিবে তাদের জন্য মাত্র 1550 টাকা 100 টাকা ডিসকাউন্ট 1550 টাকা হলে এই লুকিং গ্লাসটা পারচেজ করতে পারবেন আমাদের কাছ থেকে আচ্ছা এগুলো যারা আপনার R15 V3 V4 জিক্সার তাদের জন্য তো আছে বললাম তো কিটালা বাইকের জন্য আছে ও আচ্ছা কিটালা বাইকের জন্য আছে এটা ভেরিয়েন্ট দুইটা আছে না দুটো ভেরিয়েন্ট এটা কিটালা বাইকের জন্য ও এটা কিটালা বাইকের জন্য জি আচ্ছা এই যে সেম প্রোডাক্ট কিটালা বাইকের জন্য ও ওয়াও সো কোনো টেনশন নাই এসপু বাইকার যারা আছেন তারাও ইউজ করতে পারবেন নেকেড বাইক যারা আছে তারাও এটা ইউজ করতে পারবেন আচ্ছা মাত্র 1550 টাকা দুইটা ভেরিয়েন্ট 1550 টাকা ওকে তারপরে দেখাবো ভাই আর্ট লুকিং গ্লাস কাওয়াসাকি ZX এর লুকিং গ্লাস এটা কি ZX নাকি জি এটা কি যে কোনো বাইকে লাগবে যে কোনো বাইকে লাগবে না এটা শুধু স্পোর্টস বাইকে লাগবে স্পোর্টস R15 GSX-R 4 CBR আচ্ছা GPX ডায়মন্ড যে সব স্পোর্টস বাইক যারা ইউজ করে সেগুলোতে লাগবে এটা তো লাইট আলা না জি লাইট আলা এটা পিছনে লাইট জ্বলবে ওকে এটার লুকটা অনেক বড় ভিউটা অনেক বেশি দেখা যাবে কেমন প্রাইস পড়বে এটা প্রাইস মাত্র 2000 টাকা 2000 টাকা পড়বে 2000 টাকা হলে এই ZX এর লুকিং গ্লাস পারচেজ করতে পারবেন আমাদের কাছে আচ্ছা তারপর দেখো নতুন একটি আনকমন লুকিং গ্লাস ইউনিক একটা লুকিং গ্লাস দেখাবো আচ্ছা যেটা পুরো ভাইরাল ভাই মার্কেটে এখন আচ্ছা ওয়াও উইংস লুকটা দেখেন ভাই উইংস এটা কি নতুন আসছে এটা নতুন আসছে মার্কেটে ওয়াও লুকিং গ্লাসটা খুবই সুন্দর অনেক কিউট আছে ভাই একটা লুকিং গ্লাস আচ্ছা এটা লুকটাই চেঞ্জ করে দিবে গাড়ির ভাই ওকে পুরোটা কার্বন ফিনিশিং করা ভাই কার্বন বডি রং উঠবে না ভাই এটার গ্যারান্টি আছে ভাই রং উঠবে না
এটার ভিতরে যে লাইটটা চান, একটু লাইট কার্বন, এটাও আমাদের কাছে আছে কম দামের মধ্যে। এটার প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা। 2200 টাকা। আর ওইটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। 1650 টাকা, 2200 টাকা। ওকে। তো ভাই তারপর দেখাবো কিছু বাইকার আছে রিজনেবল প্রাইসের ভিতরে মাস্টার সিলিন্ডার চায়। মাস্টার সিলিন্ডার অনেক কাছে রিজনেবল, সবার বাজেট ট্যাগ থাকে না ভাই, যাদের বাজেটটা কম তারা চায় যে বাইকের ব্রেকিং বাসটা আপডেট করবে ভাই, তাদের জন্য কোনো টেনশন নেই, তাদের জন্য নিয়ে আসবে ব্র্যাম্বো সেটআপ। ব্র্যাম্বো এটা একটা ইতালিয়ান ব্র্যান্ড। এটার সাথে পেয়ে যাবেন আপনি ব্রেক লিভার, ক্লাচ লিভার দুইটাই পেয়ে যাবেন, সাথে মাস্টার সিলিন্ডার। ওকে। তো যে কোনো বাইকে লাগবে? যে কোনো বাইকে লাগবে, ইউনিভার্সাল যে কোনো বাইকে লাগাতে পারবেন আপনি। ওকে। কেমন প্রাইস আছে এটার? এটা প্রাইস মাত্র 3200 টাকা বিক্রি করি আমরা। কিছু ডিসকাউন্ট করে দিব, আপনি ভিডিও দেখে আসলে মাত্র 3000 টাকা। 3000 টাকা? মাত্র 3000 টাকা পুরো সেটআপ পেয়ে যাবেন ভাই। ওকে। সাথে থাকবে একটা ফুয়েল ক্যাপ, আচ্ছা, পাইপ লাগানোর জন্য ক্ল্যাম্প, ক্লাচ লিভার, ব্রেক লিভার। জি ভাই। কালার তো अवेलेबल আপনাদের? এটা কালার अवेलेबल ভাই, সবগুলো কালারই अवेलेबल। ওকে। তারপরে কোন প্রোডাক্টটা দেখব ভাই? এখানে দেখতে পাচ্ছি আরসিবি কিছু প্রোডাক্ট আছে ভাই। তারপরে ভাই দেখাবো খুব রিজনেবল প্রাইসের মধ্যে আরসিবির কিছু প্রোডাক্ট দেখাবো, মাস্টার সিলিন্ডার খুব কম দামের মধ্যে এগুলো। এটা হচ্ছে আপনার E2 আরসিবি E2। এটা দেখতে কিন্তু খুব সুন্দর ভাই, লুকটা কিন্তু খুব সুন্দর, দেখেন ভাই। আরসিবি E2 মাস্টার সিলিন্ডার। প্রাইস কেমন পড়বে? এটার প্রাইস পড়বে মাত্র 3600 টাকা। 3600 টাকা। ডিসকাউন্ট করা যাবে না ভাইয়া? এটা ডিসকাউন্ট করা ভাই, ডিসকাউন্ট করলে কিছু থাকা যায় না ভাই। তো আপনি ভিডিও দেখে যে আসবে ভাই মাত্র 200 টাকা ডিসকাউন্ট করে দিব ভাই। 3400 টাকা? 3400 টাকা। এটা ফিক্সড? এটা ফিক্সড ভাই। আর কিছু ডিসকাউন্ট করা যায় না? কিছু ডিসকাউন্ট করা যায় না ভাই। ওকে। দেন কোন প্রোডাক্টটা দেখব আমরা? তারপর দেখাবো এর থেকে একটা লো বাজেটের মধ্যে, সবার বাজেট তো আর এক হয় না ভাই। ওকে। যারা এর থেকে চিপ বাজেটের মধ্যে যাচ্ছেন তারা আপনারা E3 টা নিতে পারেন। E3। আচ্ছা। এগুলো তো ক্লাচ আলাদা কিনতে হবে? এগুলো ক্লাচ আলাদা ভাই, এগুলো শুধু মাস্টার সিলিন্ডার আরসিবির। এটা লুকটা দেখেন, ছোটর মধ্যে কিউট একটা ডিব্বা হয় সেই। ওকে। খুবই লো বাজেটের মধ্যে ভাই। এটা প্রাইস কেমন? এটা প্রাইস কত হতে পারে আইডিয়া করেন ভাই? মাত্র এটা লো বাজেট? লো বাজেট ভাই। E2 থেকে লো বাজেট? E2 থেকে একটু লো বাজেট ভাই। কত হবে? তো এগুলো আমরা বিক্রি করেছি 3200 টাকা করে ভাই বিক্রি করেছি। এখন অফার প্রাইস দিচ্ছি শুধুমাত্র 3000 টাকা। 3000 টাকা? শুধুমাত্র 3000 টাকা E2 E3। শুধুমাত্র 3000 টাকা E3, সাথে ক্লাস পেয়ে যাবেন আপনি। ক্লাস কি 3000 টাকা মধ্যে? ক্লাস আপনি আলাদা পারচেজ করতে হবে। ক্লাস আলাদা কিনতে হবে? ক্লাস আলাদা কিনতে হবে। আমার টোটাল 5000 টাকা। 5000 টাকা করবে, ক্লাস 2000 টাকা। ওকে। আর কি আছে আপনার মাস্টার সিলিন্ডার? মাস্টার সিলিন্ডার আমার কাছে এক্সপেন্সিভ যেটা আছে আপনার S1। এটা প্রাইস কত? ব্লু কালার আছে, গোল্ডেন কালার আমার কাছে আছে ভাই। এটা ভাই 6500 টাকা। S1 6500 টাকা, ক্লাস সহ 10500 টাকা। अवेलेबल আপনাদের কাছে? अवेलेबल ভাই। পাও, এটা হচ্ছে ব্লু না? এটা ব্লু ভাই। একটু যে কোনো বাইকের ইঞ্জিন, যে কোনো বাইকের ইঞ্জিন লাগাতে পারবেন ভাই। ওকে। এগুলো প্রাইস কত করে? এগুলো প্রাইস ভাই মাত্র অফার প্রাইস ভাই, মাত্র 80 টাকা পিস। 80 টাকা পিস? 80 টাকা পিস ভাই মাত্র। ওকে। এক বাইকে কয় পিস লাগাবেন? এখন আপনি যে কোনো লাগান ভাই, আপনি পুরো বাইকে আপনি সবগুলো লাগাতে পারবেন ভাই চাইলে। মানে সাধারণত কয় পিস লাগাবেন? আপনি 4টা লাগাবেন। আচ্ছা। আপনি বাইকটার নিচে পুরোটা আলো হয়ে যাবে ভাই। 4টা কালার अवेलेबल না? জি, 4টা লাগালে আপনি আমাদের পার্পল কালারও আছে ভাই। ওকে। পার্পলও আছে ভাই। তারপর দেখাচ্ছি ভাই আমাদের সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট, যেটা সবচেয়ে বেশি চলে বর্তমান বাজারে, সেটা হচ্ছে রিম কভার। আচ্ছা। ইউনিভার্সাল রিম কভার, যেগুলো সব বাইকে লাগবে, প্লাটিনাম থেকে শুরু করে ডিস্ক কভার থেকে শুরু করে R15M সবগুলো বাইকে লাগবে ভাই। কেমন প্রাইস আছে এগুলো ভাই? ভাই এগুলো প্রাইস মাত্র 500 টাকা। 500 টাকা? 500 টাকা জোড়া? 500 টাকা জোড়া। 500 টাকা জোড়া, যেটা নেবেন 500 টাকা। 500 টাকা 500 টাকা। আর একটা কনফিউশন দূর করে দেয়, কিছু কিছু ভাই আছে এই গ্লাসের সাথে এই প্লাস্টিকটা মিলায় ফেলায় ভাই। এই গ্লাস আর এটা এক না ভাই। এটা কি গ্লাস? এটা গ্লাসের, এটা প্লাস্টিকের ভাই। এটা 1000 টাকা জোড়া, এটা 500 টাকা জোড়া। অনেক ভাই আমাকে মেসেজ দিয়ে ভাই পাগল বানায় ফেলায় যে ভাই এটা বলেন 500 টাকা ভিডিওতে। ভাই কখনো ভিডিওতে এগুলো 500 টাকা বলা হয় নাই, বা 800 টাকা বলা হয় নাই। সবসময় এগুলো আমাদের কাছে 1000 টাকা পেয়ে যাবেন। মার্কেটে এগুলো 1200 করে বিক্রি করে, আমাদের কাছে 1000 টাকা পেয়ে যাবেন। ওকে। 1000 টাকা, এগুলো 500 টাকা ভাই। এটা কালার পেয়ে যাবেন লাল, নিয়ন, ইয়েলো এন্ড ব্লু পেয়ে যাবেন আমার কাছে ভাই। ব্লু কালার পেয়ে যাবেন ভাই মাত্র 500 টাকা। 500 টাকা। ব্ল্যাক, যারা সলিড ব্ল্যাক নেবেন 600 টাকা জোড়া। ওকে। সো যারা অর্ডার করতে আছেন স্ক্রিনের নম্বরে কল করে কিন্তু অর্ডার করতে পারেন। সাতুল ভাই আজকে এই পর্যন্ত, আরো কিছু জি ভাই আজকে এই পর্যন্ত ভাই, এখন দোকানদারি করতে হবে, বেচাকেনা করতে হবে, অনেক কাস্টমার ভাই ফোন দিতেছে ভাই। ওকে। সো আজকে এই পর্যন্তই। যারা ব্লগটা পছন্দ করেছেন অবশ্যই ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফাহিম ব্লগস ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে আরো জোস ব্লগ আসছে। সো থ্যাংক ইউ সো মাচ সাতুল ভাই, সম্পূর্ণ ব্লগে হেল্প করার জন্য। থ্যাংক ইউ ফাহিম ভাই, আপনার কাছে সব সময় আসলে তো আপনাকে পাওয়া যাবে, তাই তো? জি আমাকে পাবেন অলওয়েজ 24 ঘন্টা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।